আসসালামু আলাইকুম। দুই ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার, এটা বক্সের 12-0-12 ট্রান্সফর্মার দিয়ে তৈরি করা। তো এটা সাধারণ প্রবলেম হয়েছিল, বেস্টন বোর্ডটা নষ্ট হয়ে গেছিল। তো বেস্টন বোর্ডটা চেঞ্জ করা হলো। তো সেটা সাউন্ড দেখাবো, সেটা সাউন্ড দেখেন। এখানে 1943 এবং 1200 আইসিতে করা। খুব অল্প টাকার মধ্যে সেটটা তৈরি করা। দুটা ক্যাপাসিটার আছে, 4700 ইউএফের 50 ভোল্ট দুটা ক্যাপাসিটার দেওয়া আছে। তো সাউন্ডটা দেখেন কিরকম সাউন্ড হয়। তো আমি 8 ইঞ্চি একটা স্পিকার লাগাইছি। তো দেখেন আমি প্লে করি, সেটার হাম নেই। সমস্যা রে। তো দেখলেন অল্প টাকার মধ্যে তাও মোটামুটি সাউন্ড ভালোই আছে। 8 ইঞ্চি স্পিকার খুব সুন্দর চলবে, যেহেতু ট্রান্সফর্মার ছোটো 12-0-12 ট্রান্সফর্মার, এই জন্য সাউন্ড একটু কম আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।